বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম আমার নেইবারহুডে। হঠাৎ একটা বাসায় চমৎকার একটা তোতা পাখি দেখলাম। এটাকে আফ্রিকান গ্রে প্যারেট বলে, রেড টেল গ্রে প্যারেট বলে, বাট ইটস নাইস। এবং আমি জানতাম না যে এটা আফ্রিকান, আমি ভেবেছিলাম এটা আমেরিকান। ইভেন যিনি এই প্যারেটটা পালেন তিনিও ঠিক বলতে পারেনি, উনিও বলেছেন এটা আমেরিকান। বাট আমি পরে গুগল সার্চ করে দেখলাম এটা রেড টেল প্যারট অথবা আফ্রিকান গ্রে প্যারট এটা বলা হয়, এবং এটা প্রায় 70-80 বছর বাঁচে। চলুন দেখে আসি। হ্যালো। Oh, beautiful, beautiful. Where is this bird from? Yes, he was born here. No. 14 years old. And the tail is originally red, right? Yeah. Wow. There are two kinds, but one of them is gray and the other one is red. How old it is? He's 14. 14 years. Can live up to 80. Wow. 70 to 80 years. He is a long way. Hello. Hello. He'll snap at you. Okay. He's not so friendly to strangers. And in the night time, it stays there, or No. you take it home? He's inside. Okay. He just comes out for. Okay. Beautiful. And Say okay. bye. Bye-bye. Say bye. Bye. কেমন লাগলো দর্শক? আমাদের আশেপাশে অনেক সুন্দর জিনিস আছে যেটা মন কাড়ে। একটু যদি আমরা দেখি অনেক ভালো জিনিস দেখতে পারি, আবার যদি খারাপ জিনিস দেখতে চাই সেটাও পারি। তো আমার মনে হয় আমরা যদি ভালো জিনিসগুলো দেখতে পারি, ভালো জিনিসের প্রশংসা করতে পারি, ভালো জিনিসের কদর বাড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।